তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের নতুন বাইক হোক বা পুরনো বাইক হোক, বাইক যখন চলিয়ে আসেন, আসার পরে বাইকটি যখন স্টার্টটা বন্ধ করে দেন, তখন বাইক থেকে একটা সাউন্ড আসে। প্রথমে আপনার সাউন্ডটা শুনে নিন, সাউন্ডটা কীরকম আসে। আপনাদের কাছে হেডফোন থাকলে হেডফোন ব্যবহার করুন, ভালো শুনতে পাবেন। তো প্রথমে সাউন্ডটা আপনারা শুনে নিন। তো বন্ধুরা, আশা করি সাউন্ডটা আপনারা বুঝে গিয়েছেন। তো মূলত আমরা এই সাউন্ডটা শুনতে পাই যখন আমরা বাইকটাকে চলিয়ে এসে রেখে দিই, মানে স্টার্টটা বন্ধ করে দিই, তখন আমরা এই সাউন্ডটা শুনতে পাই। এই সাউন্ডটা আসলে কোথা থেকে আসে এবং এই সাউন্ডটা আসলে পরে আপনার বাইকে কি কোনো ক্ষতি রয়েছে, সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। সেই জন্য ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আপনারা নলেজ পেয়ে যাবেন। আর ভিডিওটা দেখার পরে যদি কোনো রকম কাজে আসে বা ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন এরকম টাইপের ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। চলুন মেন এবার টপিকের দিকে আমরা চলে যাই। তো বন্ধুরা, মেন ব্যাপারটা কী হয়? মেন ব্যাপারটা হয় এটাই যে আমরা যখন 3 কিলোমিটার বা 5 কিলোমিটার বাইকটাকে রানিং করি, রানিং করে পরে আসে যখন বাইকটাকে স্টার্টটা বন্ধ করে দিই, আমরা বাড়িতে রাখি বা আমরা গ্যারেজে বাইকটাকে রাখি, রাখার পরে বাইকের স্টার্টটা যখনই বন্ধ করে দিই, তখনই কিন্তু এই সাউন্ডটা আসা শুরু করে দেয়। তো এই সাউন্ডটা আমরা ভাবি যে বাইকের যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিন থেকে আসে। তো বন্ধুরা, এটা সঠিক না। এই বাইকের সাউন্ডটা ইঞ্জিন থেকে আসে না। এই বাইকের সাউন্ডটা আসে আমাদের বাইকের যে সাইলেন্সার পাইপ আছে, সাইলেন্সার পাইপ থেকে। মানে এটা হলো, যখন আমরা বাইক চলাই, বাইক চালানোর পরে কী হয়, আমাদের তো ইঞ্জিন গরম হয় এবং ইঞ্জিনের সাথে সাথে আমাদের কিন্তু সাইলেন্সার পাইপ আছে, সাইলেন্সার পাইপটাও কিন্তু গরম হয় এবং সাইলেন্সার পাইপের ভিতরে কিন্তু লোহা লাগানো আছে, ঠিক আছে? সেই লোহাটা প্রচণ্ড পরিমাণে হিট হয়ে যায় এবং হিট হওয়ার পরে যখন এই লোহাটা আস্তে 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 ঠান্ডা হতে থাকে না, তখন কিন্তু এই সাউন্ডটা আমরা শুনতে পাই। যখন এটা আস্তে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু এই সাউন্ডটা আর আসে না। তো অনেকে ভাবে এটা আমাদের হচ্ছে ইঞ্জিন থেকে আসে। অবশ্যই এটা ইঞ্জিন থেকে আসে না, এই সাউন্ডটা একেবারে সাইলেন্সার পাইপ থেকে আসে। তো এবার বলি, এটা আসলে কোনো রকম ক্ষতি আছে কি না? তো দেখুন, এটা আসলে কোনো রকম ক্ষতি নেই। এটা আসলেও ক্ষতি নেই, না আসলেও ক্ষতি নেই। মানে এই সাউন্ডটা হলেও ক্ষতি নেই, না হলেও ক্ষতি নেই। আপনাদের কোনো রকম প্রবলেম নেই, আপনার চিন্তা করবেন না। হ্যাঁ, প্রবলেমটা কখন হবে? দেখা গেল আপনার চলন্ত অবস্থায় বাইক নিয়ে যাচ্ছে, তখন কোনো রকম আওয়াজ হচ্ছে, কোনো রকম সাউন্ড হচ্ছে, তখন মনে করবেন বাইকে কোনো রকম প্রবলেম রয়েছে। এরকম থামার পরে, স্টার্টটা বন্ধ করার পরে যদি এরকম কোনো সাউন্ড আসে, তখন মনে করবেন বাইকে কোনো রকম প্রবলেম নয়। এটা হলো আপনাদের যে সাইলেন্সার পাইপ, সেটার থেকে কিন্তু এই সাউন্ডটা আসছে। আশা করি আপনাদের ইনফরমেশনটা কাজে লাগবে। অনেকে জানা ছিল না, জানিয়ে দিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কী কী প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট করবেন এবং একটা লাইক করে পাশে থাকবেন। আর অবশ্যই এরকম টাইপের আরও ভিডিও পেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। তো আজকের মধ্যে এতটুকুই। পিচ্ছি করে নতুন ভিডিও নিয়ে থ্যাংক ইউ, টেক কেয়ার অ্যান্ড বাই বাই।